সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। খবরাখবর চ্যানেলের আজকের প্রতিবেদনটি দেশ ও দেশে বাইরে থেকে যারা দেখছেন, আমি মাসুদ আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। আজকে আমরা খবরাখবর চ্যানেল নিয়ে বর্তমান অবস্থান করতেছি মামুন ডেইরি ফার্ম। আর এই ফার্মটি পরিচালনা করে থাকেন মামুন ভাই। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরনখোলা গ্রামে। আর এই ফার্ম থেকে মূলত বকনা বাচ্চা বিক্রি করা হয়। তো আমরা আজকে আপনাদেরকে দেখাবো এই ফার্মের যে বকনাগুলো রয়েছে সেই বকনাগুলো আপনাদেরকে দেখাবো এবং এগুলোর দাম, জাত, বয়স সম্পর্কে বিস্তারিত জানাবো। এখান থেকে আপনারা ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান, জার্সি, মুন্ডি সব ধরনের বকনাই সংগ্রহ করতে পারবেন। তো বর্তমানে এই ফার্মে কী ধরনের বাচ্চাগুলো রয়েছে, এগুলোর দাম কেমন, জাতে মানে গুণে কেমন, এই সমস্ত বিষয় নিয়ে চলুন প্রথমে আমরা মামুন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? হ্যাঁ, আমিও ভালো আছি। তো চলে আসলাম ভাই আপনার খামারে, এসে তো মাশাআল্লাহ অনেক গরু দেখতে পাচ্ছি। জি ইনশাল্লাহ অনেক গরু আছে, এর মধ্যে দুইটা কুমিল্লা সদর থানাতে বিক্রি আছে, আর বাদবাকি যেগুলো আছে এইগুলো দর্শকের মাধ্যমে আজকে দেখাবো। কেনা বেচাটা কেমন হচ্ছে? জি আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহর রহমতে ভালো ক্রয় বিক্রয় হচ্ছে, আর ভালো জিনিস রাখলে বিক্রয় হবেই। আচ্ছা, তো বাজারটা কেমন যাচ্ছে গরুর? বাজার তুলনামূলক হিসেবে একটু কমই, আসলে খাদ্যদ্রব্যের মান একটু বেশি দাম বেড়ে গেছে, তো এই ক্ষেত্রে একটু ক্রয় বিক্রয়টা কম। আচ্ছা, তো গরুগুলো দর্শকদেরকে দেখাই। জি ইনশাল্লাহ দেখান। প্রথমে একটা বাচ্চা দেখতে পাচ্ছিলাম ভাই আমরা, এটা কি জাতের? এটা কোরিয়ান জাতের জার্সি মন্ডিগা একটা বকনা। একটা জার্সি মুন্ডি বকনা না? জি, এই ধরনের বকনা খুব কম পাওয়া যায়। বয়সটা কেমন এটার? এটা বয়স 8 মাসের মতো। বয়সটা 8 মাসের মতো। জি দর্শক, বয়সটা 8 মাসের মতো আপনারা দেখতে পাচ্ছিলেন। মাশাআল্লাহ, দেখতে খুবই সুন্দর। দুধের বাটটা একটু দর্শকদেরকে দেখাই। একেবারে খুবই সুন্দর বাট, এটা এই দেখেন 4টা বাট চারদিকে। দর্শক, বাটগুলো দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ 4টা বাটি আছে। এটা খুবই উন্নত জাতের একটা গাছ। মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। কানগুলা দেখেন খুবই ছোটখাটো। হ্যাঁ, কোরিয়ান জাতের মধ্যে এই দেখেন এর বুটিটা খুবই ভালো। দামটা কেমন রাখছেন এটার? এইটার দাম চাচ্ছি 70,000 টাকা ভাই। 70,000 টাকা। জি, এটা খুব হাই কোয়ালিটির একটা বকনা জাত। এ ধরনের কোরিয়ান জার্সি মন্ডি খুব কম পাওয়া যায় ভাই। ওর মাথাটার স্কেপটা আরেকবার দর্শকদের দেখান, খুবই মাশাআল্লাহ। দামটা রাখছেন 70,000। আলোচনা সাপেক্ষে নিতে পারবে? জি, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। তো দর্শক চলুন পরবর্তী 2 নাম্বার বাচ্চাটা আপনাদেরকে দেখাই। 2 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম এটা ভাই আমরা। হলস্টাইন ফ্রিজিয়ানের খুবই হাই কোয়ালিটির একটা গুণগত মানের বাচ্চা। হলস্টাইন ফ্রিজিয়ান। জি। বয়সটা কেমন এটার? এটার বয়স প্রায় 7.5 মাসের মতো ভাই। বয়সটা প্রায় 7.5 মাসের মতো। জি। দর্শক, 7.5 মাসের মতো বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন। মাথাটা কোনো রকম কম্বল টম্বল ছাড়া ভাই, নাভি কম্বল ছাড়া প্রতিটা বাচ্চা হাই পার্সেন্টেজ। দুধের বাটটা দর্শকদেরকে দেখাই। খুবই ভালো বাচ্চা, খুবই ভালো। দর্শক, দুধের বাটটা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ। মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। খুবই একটা সুইট বকনা আর কি। দামটা কেমন রাখছেন এটার? এটার দাম 60,000 টাকা ভাই। 2 নাম্বার বাচ্চাটার দাম রাখছেন 60,000 টাকা। জি ভাই। আলোচনা সাপেক্ষে নিতে পারবে? জি অবশ্যই, আলোচনার সাপেক্ষে কম বেশি তো করে দর্শক চলুন 3 নাম্বার বাচ্চাটা দেখাই। জি। 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের? এটা হলস্টাইন ফ্রিজিয়ানের আরেকটা একটা বাচ্চা। এটা খুবই ভালো, এর পাটা লাভি কম্বল ছাড়া সম্পূর্ণ একটা হাই কোয়ালিটির হলস্টাইন ফ্রিজিয়ান। জি, এর নেস্টাস গুলা খুবই ছোট এবং পালান গুলা খুব ভালো এবং চামড়া গুলা হেভি সফট। বয়সটা কেমন এটার? এটার বয়স আপনার 8.5 মাস। বয়সটা 8.5 মাস। জি। দর্শক দেখতে পাচ্ছিলেন, এই সাইড থেকেও আপনাদেরকে দেখাই। দর্শক, এই পাশ থেকেও আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। এবং প্রতিটা গরু সুস্থ সবল। প্রতিটা গরুই সুস্থ সবল। দামটা কেমন রাখছেন এটার? এটার দাম আপনার 67,000 টাকা। 3 নাম্বার গরুটার দাম রাখছেন 67,000 টাকা। জি। আলোচনা সাপেক্ষে নিতে পারবে? জি, আলোচনা সাপেক্ষে দরকার শেষে নিতে পারবে। 4 নাম্বার গরুটা দেখতে পাচ্ছি। এটা আসলে খুবই হাই পার্সেন্টেজ একটি শাহিয়াল ষাঁড় বাচ্চা। এটা খুব চমৎকার একটা শাহিয়াল ষাঁড়। মাশাআল্লাহ। লাভি কম্বল শাহিয়ালের যে বৈশিষ্ট্য থাকা দরকার সম্পূর্ণগুলাই এর মধ্যে বিরাজমান আছে। দর্শক দেখতে পাচ্ছিলেন। আসলে দর্শক ভাইরাই নির্বাচন করবে এটা অরিজিনাল শাহিয়াল কিনা। বয়সটা কেমন এটার? এটার বয়স আপনার 8 মাসের কিছু কম আছে। 8 মাসের কিছুটা কম আছে। জি, এটা লাভি কম্বল সম্পূর্ণ
পরিপূর্ণ একটা শাহিওয়ালে যে গুণাগুণ থাকা দরকার এটার মধ্যে। বয়সটা? এটা বয়স 8.5 মাসের, 8 মাস পরিপূর্ণ হয় না আর কি। আচ্ছা, 8 মাসের আশেপাশে। জি। এইটার দামটা কত রাখছেন? এটার দাম চাওয়া আমার 85,000। 85,000 টাকা চাওয়া দাম। জি। আলোচনা সাপেক্ষে নিতে পারবে। আসলে ভালো কোয়ালিটি জিনিসের দামগুলো একটু বেশি থাকে, আলোচনা সাপেক্ষে যাদের পছন্দ হয় তারা নিতে পারবে। হ্যাঁ। পরবর্তী আমরা 5 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছি। জি, ওর সাথে একটা শাহিয়াল বকনা, ফার্স্ট ক্লাস একটা গঠনের একটা শাহিয়াল বকনা না? জি। বয়সটা কেমন এটার? এটার বয়স ওই 8.5 মাসের মতো। বয়সটা 8.5 মাসের মতো। জি। দর্শক দেখতে পাচ্ছিলেন, দুধের বাটগুলো দেখাই আমরা। হ্যাঁ, এটা দুধের বাতগুলো খুবই চমৎকার। এই দেখেন দুধের বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ। চারটা চারদিকে এবং খুবই স্বাদ না ভাই, খুবই স্বাদ না। দর্শক দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ। মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন। খুবই সুইট এবং স্বাদ না একটা বকনা। দামটা কেমন রাখছেন এটার? এটার দামও 60,000 টাকা। এটার দামটাও রাখছেন 60,000 টাকা। জি। আলোচনা সাপেক্ষে নিতে পারবে। জি, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। তো দর্শক চলুন পরবর্তী গরুটা আপনাদেরকে দেখাই। তো এই গরুটা বিক্রি না? জি। তো পরবর্তী গরুটা আমরা দেখতে পাচ্ছিলাম ভাই। এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ানের একটা তুতামুখী ষাঁড় বাচ্চা। এটার মুখটা তুতামুখীর মতো। আচ্ছা, প্রেগনেন্ট নাকি এটা? জি, এটা প্রেগনেন্ট, 2 মাসের বীজ দেওয়া হয়েছে। এ পর্যন্ত কোনো হিটে আসার সম্ভাবনা দেখি নাই। আর মাসখানেক গেলে চেক দেওয়া যাবে। জি জি জি, যারা নিবে তারা বকনা হিসেবেও নিতে পারবে। এখন নিলে বকনা হিসাবে নিতে হবে। জি, পছন্দ অনুপাতে কারো যদি পছন্দ হয় সেভাবে নিতে পারবে, সমস্যা নেই। দর্শক দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। 2 মাসের বীজ দেওয়া আছে আমাদেরকে জানাচ্ছিলেন। তো এখন নিলে বকনা হিসাবে নিতে হবে। জি। দামটা কেমন রাখছেন এটার? এটার দাম চাও 1,05,000। 1,05,000 টাকা। জি। আলোচনা সাপেক্ষে নিতে পারবে। জি, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। তো দর্শক চলুন আরেকটা গরু আছে আপনাদেরকে দেখাই। পরবর্তীতে আরেকটা গরু দেখতে পাচ্ছিলাম ভাই আমরা। এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ানের একটা প্লেগ জাতের বকনা। তো দর্শক পরবর্তী বাচ্চাটা দেখতে পাচ্ছিলেন আপনারা। বয়সটা কেমন এটার? এটা বয়স 7.5 মাস সামথিং। 7.5 মাসের সামথিং। জি। ফ্লেগবি জাতের একটা বাচ্চা বলতেছিলেন। জি। দুধের বাটটা দর্শকদেরকে দেখাই। দর্শক দুধের আসলে ছোট বাচ্চা তো সেই অনুপাতে এখনো বয়স হয় নাই সেভাবে, এখনো খোল ভুসি ঘাস খড় সবই খায়, সব খাওয়া শিখছে। জি। এটার দামটা কত রাখছেন? এটার দাম আপনার 55,000 টাকা। চাওয়া দাম 55,000 টাকা। জি। আলোচনা সাপেক্ষে নিতে পারবে। জি, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। তো আজকে তো এই পর্যন্তই দেখাচ্ছেন। জি। আর এই যে গরুটা আপনার ওই কুমিল্লা সদর থানায় বিক্রি, এটা আর একটা গির বকনা। তো না দেখাই আর। জি। তো যোগাযোগটা কিভাবে করবে ভাই? আসলে আমাদের এখানে আসার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরনকলা হাটের পাশে। যে কাউকে জিজ্ঞাসা করলেই হবে মামুন ডেয়ারি ফার্ম। আর আপনারা যারা যোগাযোগ করে আসবেন তারা তো মোবাইল নাম্বার ফোন করে আসবেন ইনশাল্লাহ। এসে দেখে শুনে নিতে পারবে। জি, আসলে আমাদের এখানে গাভী বকনা ষাঁড় উভয়ই আমরা বিক্রি করে থাকি। তো আপনারা নিজ নিজ দায়িত্বে এসে সজমিনে দেখে শুনে নেবেন ইনশাল্লাহ, তাহলে কারোরই ক্ষয়ক্ষতি হবে না। আচ্ছা আচ্ছা। তো ফোন নাম্বারটা যদি 01721592909, এটা ইমো, এটা হোয়াটসঅ্যাপ। আচ্ছা আচ্ছা। তো মামুন ভাই আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন। তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। জি, আপনাকেও ধন্যবাদ। দর্শক ভাই যেহেতু আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।